হার্ড ডিস্ক মিসিং আছে বলে এটা বিপ সাউন্ড দিচ্ছে। আর হার্ড ডিস্ক থাকলে এখানে একটা, এইখানে দেখুন, এইখানে একটা রেড মার্ক দেখাবে রেকর্ডিং নেই, যেহেতু শুধু অ্যালার্ম মার্ক দেখাচ্ছে। এই যে অ্যালার্ম, এখানে একটা রেড মার্ক দেখাবে। তো এটা আমার ভিডিওটা করার উপলক্ষ হচ্ছে যে আপনারা যারা সিসিটিভি ক্যামেরার কাজ করেন বা আননোন পারসন, তারা বুঝতে পারবেন কোন প্রবলেমের জন্য কী হয়।